কি হানিফ গোসল করবেন না আপনি? হাফিজ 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 মাংসর কি অবস্থা? আমরা এখন নৌকায় উঠবো। ইরফান আসো। নামা যাবে এখান দিয়ে। আমরা এখন চরে গিয়ে হাঁটবো, বার্ন হব। আল্লাহ, আমি যাই না। উমামার হ্যাঁ হ্যাঁ পারবো। এইখানে কিন্তু নামতে কষ্ট, একজন যে শক্তিশালী সে উঠার সময় হামাগুড়ি দিয়ে উঠতে হবে আর কি। না না ম্যাডাম ওইদিকে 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 এই নাবিলা ভিডিও করো তোমাকে। দিয়ে খেও দিয়ে অন করলাম।